হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের অনেক ধরনের পাম্প। তাই এই পাম্পগুলো কিন্তু ডিসি পাম্প এবং এসি পাম্প উভয় ধরনের পাম্পই রয়েছে। তা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির পাম্প পাবেন। এই পাম্পগুলো সাধারণত বাইক ওয়াশ, কার ওয়াশ, গাছে ওষুধ ছিটানো বা সেচ কাজে এই পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যারা অ্যাকুয়ারিয়ামে মাছ চাষ করেন তাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের পাম্প। তো কথা না বাড়িয়ে এই পাম্প বিষয়ে আমরা কথা বলবো। এই পাম্পগুলোর মূল্য কত, পাম্পটা দিয়ে কী কী কাজ করতে পারবেন, পাম্পগুলো দিয়ে কী পরিমাণ পানি উঠবে, কিভাবে ব্যবহার করতে হয়, ব্যাটারি না বিদ্যুতের, সব বিষয়ে ইনশাল্লাহ আমরা A to Z কথা বলবো। এবং আপনাদের জন্য আকর্ষণীয় মূল্যের একটি পাম্প থাকবে। মাত্র 100 টাকার একটি পাম্প আজকে দেখাবো, যেটি দিয়েও আপনারা পানি তুলতে পারবেন এবং বিভিন্ন ধরনের প্রজেক্টে পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে যে পাম্পটি দেখাবো সেটা হচ্ছে ইন্টারনাল ফিল্টার। এটাকে ইন্টারনাল ফিল্টার বলা হয়। এটার মেন কাজ হচ্ছে পানির ভিতরে ময়লাকে অপসারণ করে, অর্থাৎট পানি ছেঁকে পানি তোলা। তা পানির ভিতরে বড় আকারে বা ক্ষুদ্র আকারে যে ময়লাগুলো থাকে সে ময়লাগুলো অপসারণ করে এই পাম্পটি দিয়ে পানি তুলতে পারবেন। প্রত্যেক ঘন্টায় 880 লিটার পর্যন্ত পানি তুলতে পারবেন এবং সরাসরি বিদ্যুতে চলবে। এটা ম্যাক্সিমাম লোকই কিন্তু মাছের অ্যাকুয়ারিয়ামে বা মাছ চাষের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। এবং এই পাম্পটির মূল্য রাখা হচ্ছে অনলি 450 টাকা। তো এরপরে রয়েছে একটি পাম্প, এটা হচ্ছে এসি সাবমার্সিবল পাম্প, অর্থাৎ সরাসরি বিদ্যুতে চলবে। এই পাম্পটি দিয়ে আপনারা 600 লিটার পর্যন্ত প্রত্যেক ঘন্টায় পানি তুলতে পারবেন। অনলি 7 ওয়াট, অর্থাৎ 7 ওয়ার্ডে চলবে। তা বুঝতেই পারছেন যে বিদ্যুৎ খরচ নেই বললেই চলে। তাই এই পাম্পটির মূল্য রাখা হচ্ছে অনলি 400 টাকা। এরপরে রয়েছে একই ধরনের দুটি পাম্প। দেখুন, এই পাম্পগুলো হচ্ছে 800 লিটার করে পার ঘন্টায় পানি তুলতে সক্ষম এবং এটা 25 ওয়াটের পাম্প। তো এটা আমরা 25 ওয়াটের সাবমার্সিবল পাম্প বলে পরিচিত। এগুলা 25 ওয়াটের সাবমার্সিবল ওয়াটার পাম্প বলে আমরা চিনে থাকি। তো এই পাম্পগুলো একটা হচ্ছে এসি এবং একটা হচ্ছে ডিসি, অর্থাৎ সরাসরি ব্যাটারিতে চলবে এটি, এবং এটি সরাসরি বিদ্যুতে চলবে। আপনার যেটি প্রয়োজন সেটি নিতে পারবেন। এটার মূল্য রাখা হচ্ছে অনলি 890 টাকা করে। এছাড়াও রয়েছে একটি এয়ার পাম্প। এয়ার পাম্পটি ডিসি 12 ভোল্টের এয়ার পাম্প। এই পাম্পগুলোর মূল্য 700 টাকা। এরপরে আরও একটি রয়েছে, এটি এয়ার পাম্প বা আপনি ওয়াটার পাম্পও বলতে পারেন। এটি অনলি 300 টাকার একটি ডিসি 12 ভোল্টের পাম্প। তো এই পাম্পটি দিয়ে আপনারা পানিও তুলতে পারবেন, আবার এয়ারেশনও করতে পারবেন। এরপরে আছে একটি বোতল পাম্প। তো বোতল পাম্পটি দেখুন, এটি প্রত্যেক মিনিটে 30 লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম। 2.5 ইঞ্চি পরিমাণ পাইপে আপনি অনায়াসে এটি প্রবেশ করিয়ে দিতে পারবেন, বা সরাসরি পানির ভিতরে এটি দিয়ে বা তেলের ট্যাঙ্কিতে দিয়ে আপনি পানি তুলতে পারবেন। এখানে 1/2 ইঞ্চি পরিমাণ পাইপ লাগবে। এখানে কিন্তু কিছু পরিমাণ তার দেওয়া আছে, ক্লিপও দেওয়া আছে। এটা মূল্য রাখা হচ্ছে অনলি 1550 টাকা। তো এই পাম্পটি নিতে আপনারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। এরপরে রাখা আছে, দেখুন, এটাও কিন্তু সাবমার্সিবল ওয়াটার পাম্প এবং এই মডেলগুলোকে বলা হয় বোতল পাম্প। তাই এই বোতল পাম্প এটি হচ্ছে প্রত্যেক মিনিটে 12 লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম। এটির মূল্য রাখা হচ্ছে 1100 টাকা এবং এটি দিয়েও আপনারা 15-20 ফিট উপরে পানি তুলতে পারবেন। এটিও 15-20 ফিট পর্যন্ত পানি তুলতে পারবেন। এগুলো ম্যাক্সিমামে হচ্ছে যারা তেল ট্রান্সফার করেন তারা ব্যবহার করে থাকেন, অর্থাৎ তেলের যে ড্রাম থাকে, তেলের ড্রামের ভিতরে এটা ফেলে দিলে কিন্তু তেল উত্তোলন শুরু হয়ে যাবে। এবং এটার সাথে যেহেতু ক্লিপ এবং একটা সুইচ দেওয়া আছে, পরিচালনা করা অনেক সহজ। এখানে রয়েছে একটি হাই প্রেশার সিঙ্গেল ওয়াটার পাম্প। এই পাম্পগুলো, এখানে যে পাম্পগুলো দেখতে পাচ্ছেন, এই যে নিচে আমার কাছে যে 7টা মডেলের পাম্প রয়েছে, এই 7টা মডেলের পাম্পগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে হাই প্রেশার কাজে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যারা বাইক ওয়াশ করতে চান, কার ওয়াশ করতে চান, গাছে ওষুধ ছিটাতে চান বা পানি ছিটাতে চান, সেই ক্ষেত্রে এই পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। এর কারণে এগুলাকে হাই প্রেশার ওয়াটার পাম্প বা স্প্রে পাম্প বলা হয়ে থাকে। তাই এই স্প্রে পাম্পগুলো কিন্তু আমাদের কাছে বিভিন্ন মডেলে রয়েছে। এটা হচ্ছে 80 ওয়াটের স্প্রে পাম্প। এটি প্রত্যেক মিনিটে 4 লিটার পানি পর্যন্ত স্প্রে করতে পারে এবং এটার মূল্য রাখা হচ্ছে অনলি 600 টাকা। এটা 80 ওয়াটের স্প্রে পাম্প। এটা কিন্তু 80 ওয়াটের স্প্রে পাম্প, এটা হচ্ছে প্রো পাম্প। প্রো পাম্প এর 80 ওয়াটের পাম্প, এটির মূল্য রাখা হচ্ছে 1190 টাকা। তা এই পাম্পটি দিয়ে প্রত্যেক মিনিটে 6 লিটার পর্যন্ত আপনারা পানি তো স্প্রে করতে পারবেন। এছাড়াও এখানে দেখুন একটি অনলি 550 টাকার একটি পাম্প রয়েছে। এটিও হাই প্রেশার ওয়াটার পাম্প। এটিও প্রত্যেক মিনিটে 3 লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম। এছাড়াও রয়েছে প্রো পাম্পেরই দেখুন একটি হচ্ছে 100 ওয়াটের একটি পাম্প। এটার ফুল মেটাল বডি। তাই এই মেটাল বডির পাম্পটির মূল্য রাখা হচ্ছে অনলি 2190 টাকা। এটা প্রত্যেক মিনিটে 8 লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম। এটার প্রেশার সাইজ হচ্ছে 1.1 অ্যাম্পিয়ার। এটি কিন্তু আপনারা যদি লিফটিং করতে চান সেক্ষেত্রে 80 ফিট পর্যন্ত উঁচুতে পানি তুলতে পারবেন। এরপরে রয়েছে এই প্রো পাম্পের বস পাম্প যেটাকে বলা হয়। এটা কিন্তু 100
120 ওয়াটের একটি প্রো পাম্প। তো এই প্রো পাম্পটি কিন্তু একটা হ্যান্ডেল দিয়ে আছে, জুৎসই একটা হ্যান্ডেল দেওয়ার কারণে আপনি সহজে এক স্থান থেকে আরেক স্থানে ট্রান্সফার করতে পারবেন। এই পাম্পটি দেখুন এখানে কিন্তু ডিসি 12 ভোল্টে চলবে, প্রত্যেক মিনিটে 10 লিটার পানি তুলতে পারবে এবং লিফটিং অর্থাৎ উঁচুতে পানি তুলতে পারবেন 130 ফিট পর্যন্ত, এবং দূরে নিলে আপনি 400-500 ফিট পর্যন্ত দূরে সমান্তরালভাবে আপনি পানি নিতে পারবেন। এটা পাওয়ার লেখা আছে 120 ওয়াট এবং কারেন্ট হচ্ছে 10 অ্যাম্পিয়ার প্রয়োজন হবে, এবং প্রেশার হচ্ছে 1.3 অ্যাম্পিয়ার এবং ম্যাক্সিমাম প্রেশারও দেওয়া আছে যে 0.8 অ্যাম্পিয়ার। এটার মূল্য রাখা হচ্ছে অনলি 2790 টাকা। 2790 টাকা, এটা 2190 টাকা, এটা 1190 টাকা। এরপরে চলে আসি ডাবল পাম্পে। এটা হচ্ছে ডাবল হাই প্রেশার পাম্প, অর্থাৎ দুটি পাম্প। এখানে যে দুটি দেখতে পাচ্ছেন এই দুটি পাম্পের সমন্বয়ে একটি বডি তৈরি করা হয়েছে। তাই এই পাম্পগুলো ইচ্ছা করলে আপনি একটি পাম্পও চালাতে পারবেন, আবার যদি চান যে না আমি একটি না একসাথে দুটি চালাবো সেটিও পারবেন। এটা একটি চালালে প্রত্যেক মিনিটে পানি তুলবে অনলি 4 লিটার এবং দুটি পাম্প চালালে পানি তুলবে 8 লিটার পর্যন্ত প্রত্যেক মিনিটে পানি তুলতে পারবেন। এরপরে রয়েছে আরও একটি ডুয়াল হাই প্রেশার পাম্প। এটিও কিন্তু আপনি ইচ্ছা করলে একটিও চালাতে পারবেন, দুটিও চালাতে পারবেন, প্রত্যেক মিনিটে 4 লিটার বা 8 লিটার পর্যন্ত আপনি পানি তুলতে পারবেন। তাই এটির মূল্য হচ্ছে 1150 টাকা, এটি হচ্ছে 1190 টাকা। এরপরেই দেখুন কিছু রয়েছে আমাদের সাবমার্সিবল ওয়াটার পাম্প, এটাকে জগ পাম্প বলে থাকি। তো এটা জগ পাম্প বলার কারণে হচ্ছে সহজে এক স্থান থেকে আরেক স্থানে নেওয়া যায় এবং এটি পানির ভিতর চুবিয়ে ব্যবহার করতে হয়। আপনি ইচ্ছা করলে এই পরিমাণ পানিতে চুবাতে পারেন, এই পরিমাণ পানিতে চুবাতে পারেন, বা পুরো পাম্পটাই আপনি পানিতে চুবিয়ে দিতে পারেন। তাই এটি হচ্ছে 3000 লিটারের পাম্প। মনে রাখবেন এটি 1500, 2500, 3000, 3500, 4500, 5000 লিটারের সাইজ পর্যন্ত আছে। তাই এটা হচ্ছে একটি 3000 লিটারের সাইজ। তা 3000 লিটার সাইজটার মূল্য রাখা হচ্ছে অনলি 1400 টাকা। এখানে আরও একটি রাখা আছে, এটা হচ্ছে 1000 লিটারের সাইজ। যারা গাছে পানি দিতে চান, যারা ঝর্ণা তৈরি করতে চান বা ট্যাঙ্কির পানি পরিষ্কার করতে চান, তারা এই পাম্পগুলো ব্যবহার করতে পারেন। ট্যাঙ্কিতে ময়লা জমে যায়, তারা কিন্তু এটা দিয়ে একেবারে তলাতে যে পানিটুকু শেষ বিন্দু পর্যন্ত আপনি এটা দিয়ে তুলে নিতে পারবেন। অর্থাৎ আয়রন পরিষ্কার ক্ষেত্রে, রিজার্ভ ট্যাঙ্কের আয়রন পরিষ্কার করার ক্ষেত্রে এই পাম্পগুলো বেশি ব্যবহৃত হয়ে থাকে। তাই এই পাম্পটার মূল্য অনলি 600 টাকা। এখানে বড় আকারে একটি ছাঁকনি থাকার কারণে আপনি সহজে যে লিকুইড ময়লাগুলো থাকে অর্থাৎ আয়রন বা যে বালিগুলো থাকে সেটা এই পাম্পগুলো দিয়ে আপনি তুলে নিয়ে আসতে পারেন। তা এটা হচ্ছে একটি 4500 লিটারের পাম্প, এটির মূল্য রাখা হচ্ছে 2200 টাকা। এরপরে চলে আসি একটি রিচার্জেবল ওয়াটার পাম্প বিষয়ে। এটা হচ্ছে রিচার্জেবল ওয়াটার পাম্প এবং ডাবল পাম্পের সমন্বয়ে এই পাম্পটি গঠিত। তা এই পাম্পগুলোর মূল্য রাখা হচ্ছে অনলি 5100 টাকা। তো এখানে দেখুন এই পাম্পগুলা কিন্তু ডিসপ্লেটা দেখুন, এটা হচ্ছে এর মেন ডিসপ্লে। এই পাম্পগুলা একটানা আপনার 4 থেকে 5 ঘন্টা একটানা কিন্তু এক চার্জে, ফুল চার্জে চলবে। এর সাথে একটি ওয়াটার গান 10 ফিট বা 15 ফিট পাইপ দেওয়া হবে, এছাড়াও একটা ফিল্টার দেওয়া হবে, চার্জ করার জন্য একটা চার্জার দিয়ে দেওয়া হবে। এটার সাথে এ ধরনের একটি ওয়াটার গানও দিয়ে দেওয়া হবে। দেখুন এখানে যে ওয়াটার গান দেখছেন, ওয়াটার গানের অনেক সময় মডেল চেঞ্জ হয়, তা সবসময় যে ওটাই পাবেন এমন না। তো এখানে দেখুন এটা হচ্ছে একটা কালার, এটা আরেকটা কালার, যেটাই নেন আপনার মূল্য রাখা হচ্ছে 5100 টাকা। এছাড়াও আরও একটি রিচার্জেবল পাম্প রাখা আছে। দেখুন এটা হচ্ছে একটি সিঙ্গেল ওয়াটার পাম্প বা রিচার্জেবল পাম্প। তাই এখানে আপনি কিন্তু এর সাথেও পাবেন 20 ফিট পাইপ, ওয়াটার গান, চার্জার সব কিছু পেয়ে যাবেন। এবং এটা 12 ভোল্ট ইনপুট, অর্থাৎ এটা হচ্ছে 12 ভোল্ট আপনার চার্জ করার জন্য, এটা 12 ভোল্ট আউটপুট। এই সুযোগটা রাখা হয়েছে যে আপনি যদি 12 ভোল্টের অন্য কিছু চালাতে চান, সাপোজ সাউন্ড বক্স বা একটি 12 ভোল্টের ফ্যান চালাতে চাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এটা পাওয়ার ব্যাঙ্ক হিসেবে আপনি কাজে লাগাতে পারবেন। তো এখানে এই পাম্পটার মূল্য রাখা হচ্ছে অনলি 3000 টাকা। তো বন্ধুরা অনেক কথাই বললাম, আমি কিন্তু এখনও 100 টাকার পাম্পটার বিষয়ে এখন আপনাদেরকে জানাইনি। তো চলুন এখন 100 টাকার পাম্পটা সম্পর্কে জেনে আসি। এছাড়া তা এই পাম্পগুলো আপনারা অর্ডার করবেন কীভাবে? এই পাম্পগুলো নিতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে অর্ডার করা, নাহলে 24 ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যগুলো পৌঁছে যাবে এবং পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। এছাড়াও চাইলে আপনারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্ম গেট, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসে আপনি পণ্য দেখে বুঝে শুনে আপনি পণ্য অর্ডার করতে পারছেন। এর সাথে প্রয়োজনীয় আনুষঙ্গিক যে সকল অ্যাডাপ্টার প্রয়োজন হয়, যে সকল পাইপ প্রয়োজন হয়, সব কিছু পেয়ে যাবেন আমাদের দোকানে।
এবং প্রত্যেকটা পণ্য কিন্তু আমাদের ওয়েবসাইট www.bdpromart.com এ কিন্তু আপনি খুব সহজে অর্ডার করতে পারছেন। তো এখন আপনাদের সেই আকর্ষণীয় 100 টাকার পাম্পটি দেখাবো। তো এটি হচ্ছে সে আকর্ষণীয় 100 টাকার সাবমার্সিবল ওয়াটার পাম্পটা। এই পাম্পটি কাদের কাজে লাগবে বন্ধুরা? বলতে পারেন যে এত ছোট পাম্প আবার কাদের লাগবে? এটা সাধারণত সিঙ্গেল গাছে কন্টিনিউ পানি দেওয়ার ক্ষেত্রে এই পাম্পটি প্রয়োজন হয়। আবার অনেকে ঝর্ণা তৈরি করতে চান, একই সাথে 5টা 10টা পাম্প দিয়ে ঝর্ণা তৈরি করেন অনেকে। এক নাগাড়ে পাম্প থেকে পানি বের হবে। এটাতে ব্যবহার করা হয়েছে কিন্তু 6 mm এর পাইপ, আপনি এটাতে ব্যবহার করতে পারবেন এবং এই পাম্পটি দিয়ে আপনারা বিভিন্ন প্রজেক্টেও কাজে লাগাতে পারবেন। যারা বাসাবাড়িতে অ্যাকুরিয়াম ব্যবহার করেন তারাও এই পাম্পটি ব্যবহার করে থাকেন। অনেকে এটা দিয়ে ফাউন্টেন যে শোপিস তৈরি করেন, অর্থাৎ বাসা বাড়িতে শোপিস হিসাবে কিন্তু পানির ঝর্ণা ব্যবহার করে থাকেন, তারাও কিন্তু এই পাম্পটি ব্যবহার করে থাকেন। এই পাম্পটি মূল্য রাখা হচ্ছে অনলি 100 টাকা। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর প্রত্যেকটা পাম্পই কিন্তু আমরা চালিয়ে দেখিয়েছি আমাদের এই চ্যানেলে। প্রত্যেকটা পাম্পেরই কিন্তু কীভাবে পানি তুলবেন বা কতটুকু পানি প্রকৃতপক্ষে উঠে এসব বিষয়ে কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো চালিয়ে দেখে আসতে পারেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে সাথে থাকবেন আশা করি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।